নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর আজকে আমি ওটস রান্না করছি। এই ওটসের প্যাকেটটা তোমাদের দেখাচ্ছি, কেটেছি। আর এটা হচ্ছে প্লেন ওটস। তার আগে বলি বন্ধুরা, পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখো, আর পারলে একটু লাইক দিয়ে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নিও, পাশের বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবে না। আর এখানে আমি তেলের মধ্যে দুটো এলাচ, গোটা জিরে, আর পেঁয়াজ, আর তো গাজর কেটে দিয়েছি, আর আর কিছু দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নাড়িয়ে নিয়েছি, মানে সে নুন দিয়েছি, একটু সেদ্ধ সেদ্ধ হলে, ভাজা ভাজা হলে, তারপরে বেশ অনেকটা ওটস এর মধ্যেই আর কি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ওটসটা প্রথমে একটুখানি হালকা তেলে নিলে ভালো হয়। আর এটার মধ্যে তো তেল দেওয়াই আছে, ওর জন্যে ওর মধ্যেই আমি নেড়ে নিচ্ছি, এক্সট্রা কোনো তেল দিইনি। বাদাম দিয়েছি। তারপরে তো বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি, হলুদ আর অল্প একটু 1 চামচ মতোই লঙ্কার গুঁড়ো দিয়েছি। আজকে ওটস রাঁধছি কারণ মনে হলো যে ওটসটাতে ফ্যাট কম আছে, আর ভাতটা আমার বেশি খাওয়া মানে হয়ে যাচ্ছে, তার জন্যে আজকে ওটস রাঁধছি। আর আমার ছেলেও বললো, মা আমিও ওটস খাবো, কারণ ওর আজকে স্কুলে যায়নি, সামনে পরীক্ষা বলে আজকে স্কুলে যায়নি। তো স্কুল থাকলে ভাত খাইয়েই পাঠাতাম। আমি একটু কাসুরি মেথি পাতাও দিয়ে দিয়েছি গন্ধটা ভালো আসার জন্য। তারপর তো পরে টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। টমেটোটা আমার প্রথমে দিতে ভুলে গেছিলাম বলে পরে টুকরো টুকরো করে কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আমি খিচুড়িতে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো কিছু দিইনি, তবে ভাজা মশলা থাকলে সেটা দিলে বেশি ভালো লাগে, মানে গন্ধটা খুব সুন্দর বেরোয়। তো আমার করা ছিল না, এমনি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, তাতেই দারুণ খেতে হয়েছিল। দুটো বড় বড় বেগুন ছিল, ভাবলাম ওটসের সাথে বেগুন ভাজা করে নিই। আর বেগুন ভাজাটা আমি কড়াইতে না করে মাইক্রো ওভেনে করবো ঠিক করেছি। তাই হলুদ আর নুন, বেগুনটাকে কেটে ধুয়ে টুকরো করে, তারপরে হলুদ আর নুন দিয়ে মাইক্রোওয়েভে দিয়েছি। আমি অবশ্যই প্রথম করছি বেগুন ভাজা মাইক্রো ওভেনে। স্নান করতে যাও। তো আজকে তো আমি ওটস খাবো, আমার ছেলেও বলেছে মা ওটস খাবো আমি তোমার সাথে। তা মাছ ছিল, এবারে ভোলা মাছ, তো ভাবছি ভোলা মাছের ঝোল টোল না করে, এই ঝাল টাল না করে মাছটা ভেজে নেবো, মাইক্রো ওভেনে ভেজে নেবো। আর বেগুন ভাজাটাও আমি মাইক্রো ওভেনেই ভাজি, দেখালাম তোমাদের। তো আমি কোনোদিন আগে বেগুন ভাজা মাইক্রো ওভেনে ভাজিনি, তো ফার্স্টে তো গ্রিলে দিয়ে দিয়েছিলাম, কিন্তু গ্রিলে দেওয়াতে না শুকিয়ে যাচ্ছিলো। এখন আবার মাইক্রোতেই নর্মালে আর কি আমি 5 মিনিট দিয়ে এসেছি, দেখি কি হয়, টাইমটা এখনো বুঝতে পারছি না। তো ওটস খাওয়ার কারণ এটাই, আমার সামনে ডিসেম্বর জানুয়ারিতে দুটো ভাই বোনের বিয়ে, এই একটা সুযোগ আছে, মানে একটু ডায়েট করার, একটু রোগা হওয়ার, অনেকটা মানে ওয়েট গেইন করে ফেলেছি। তো সেই কারণে মানে গতকাল থেকে আমি হাঁটতেও বেরিয়েছি, দেখি কতদিন টানতে পারি। আমার হাজব্যান্ড বলছে তুমি রোগা হতে পারবে না। আমি যে মনে মনে একটা চ্যালেঞ্জ করেছি, দেখি অন্তত 3-4 কেজি রোগা হওয়া যায় কিনা। তোমরা প্রার্থনা করো যাতে আমি এই ডায়েটটা ফলো করতে পারি। আমি অ্যাকচুয়ালি ভাতটা বেশি খেয়ে ফেলি, এমনি অন্য কোনো জিনিস খাই না, কিন্তু মানে কোল্ড ড্রিঙ্কস এই জাতীয় জিনিস আমি কিন্তু একদমই খাই না।
কিন্তু আমি যেটা খাই দুপুরবেলা ভাতটা বেশি খেয়ে ফেলি, তো তাই ভাবছি কদিন ভাত খাবো না। আর মাছের ঝোল হলে মাছটা হলে না আরও বেশি খেয়ে ফেলি, ওই কারণে মাছটা ভাজছি। ঝোল হলে তো আবার ভাত লাগবে, আর ওটসের খিচুড়ির সাথে ঝোল যায় না। সর্দিও হয়েছে, কথাও বলতে পারছি না, আটকে আটকে যাচ্ছে। যাই দেখে গিয়ে বেগুন ভাজাটা কি পদ হলো। ও, ভিডিওটা অনেক কষ্ট করে বানাই, তোমরা পুরোটা দেখো প্লিজ। আর ভালো লাগলে লাইক করো, পারলে শেয়ার করো। আর যারা বন্ধুরা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, নতুন দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, তাহলে আমার নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সব পেয়ে যাবে। খুব সুন্দর করে ভিডিও বানাতে পারি না, যেরকম থাকি সেরকমই বানাই। সব কিছু গাছানো করে আমি খুব একটা পারি না করতে, এখনও সেরকমভাবে শিখে উঠিনি। আর আমার ভিডিওগুলো দিতেও দেরি হয়ে যায়, কারণ ফোনের একটা ঝামেলা হয়ে যায় আমার। একটা ফোন থেকেই এডিটিং করা যায় কি না, আর একটা ফোনে এডিটিং করতে একটু সমস্যা হচ্ছে, ওর জন্য। তবুও তোমরা একটু আমার পাশে থেকেও আর তাড়াতাড়ি করে গ্রো করতে আমাকে সাহায্য করো প্লিজ, তোমাদের কাছে এই অনুরোধ আমার। এখন হয়ে এসছে। বা এই পিঠটা ভালো হয়েছে। টাইমিংটা বুঝে গেলে হয়ে যাবে। টাইমিংটা আজকে প্রথম করছি তো বেগুন ভাজা। আর একটু দিয়ে দিই। এইবারে পুরোপুরি ঠিকঠাক মতো হয়ে গেছে, দেখো একদমই তেল নেই। আর এরপর আমি এই ভোলা মাছ ভাজবো। আমি ওই ভোলা নুন হলুদ আর একটু তেল গায়ে গায়ে লাগিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কালো জিরে দিয়েছি যাতে গন্ধটা ভালো আসে। আগের দিন আমি পাবদা মাছের ঝোল দেখিয়েছিলাম, সেটা তো আমি মাইক্রোওভেনেই করেছিলাম। তো মাছ আমি আগেও করেছি একবার, তাই গ্রিলে দিয়েছিলাম সেদিন, তা আজকেও গ্রিলে দিয়েছি 10 মিনিট। একটু লুকিয়ে লুকিয়ে দেখি আমার ছেলে কি করছে। ওই যে দেখো, স্নান করে এসে এখন আবার একটু ফোনটা নিয়ে বসেছে। এতক্ষণ অবশ্য পড়ছিল, অঙ্ক করছিল। আর এই দেখো ওই মাছটার ভেতরে, মানে ওভেনটার ভেতরে এখন লাল রং হয়ে গেছে, গ্রিলে দিয়েছি তো ওর জন্য বোধ হয়। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন চান করতে যাব। মাছটা তো বসিয়েছি মাইক্রো ওভেনে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি বেগুন ভাজা আর ওটসের খিচুড়ি দিয়ে। আর এই যে দেখো, এগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে ডালিয়ার চারা, এটা হচ্ছে বড় গাঁদার চারা, আর এটা হচ্ছে পিটুনিয়া। তা 15 টাকা করে নিয়েছে, বললে এর মধ্যেই কিছুদিন রেখে দিতে। আমার এই যে ডালিয়াটা দেখছো, এটা মানে মনে হচ্ছে দাঁড়িয়ে গেছে, এটাও বোধহয় দাঁড়িয়ে যাবে। দাঁড়ালে পরে আমি রিপোর্টিং করে দেবো। না দাঁড়াও, চন্দ্রমল্লিকা, এই দেখো চন্দ্রমল্লিকা এখানে লাগিয়েছিলাম, এগুলো দাঁড়িয়ে গেছে। আর এইটা কি গাছ বলো তো, যে ভুট্টা গাছ। দেখি ভুট্টা হয় কিনা। আর এই এখন জামা কাপড়গুলো তুলে স্নান করতে যাব।
গাছগুলোর তে পাতাগুলো দেখছি কুচকোচ্ছে, ওই একতারা এনে ওষুধ দিতে হবে। তো কালকে হাঁটতে বেরিয়েছিলাম যখন, তখন ওই যারা গাছ বিক্রি করছিল তাদের কাছে ছিল না, দেখি ম্যানটনে গিয়ে আনতে হবে। একতারা সব গাছে দিয়ে দিলে এই পাতা কুচকানো এগুলো অনেক, এই মিলিবাগ এই রোগ মানে পোকাগুলো মরে যায় বা থাকে না এরকম আর কি। আর লাউ গাছটাও আমার, দুটো লাউ গাছই অনেক বড় হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আমার লাউ গাছ, ঢেঁড়স গাছের মধ্যে আমি বাইয়ে দিয়েছি। এই দেখো, এই একটা লাউ গাছ, পাতাগুলো দেখো বড় বড়ই হয়েছে। এই লাউ গাছটা গোড়াটা ওখানে, আর ওখানে দেখছো আমি নীলকণ্ঠ গাছ ওখানটায় লাগিয়ে দিয়েছি। আর এখানেও দুটো ভুট্টা গাছ লাগিয়েছিলাম, সেগুলো আর কি বড় হয়েছে অনেকটা। আর শিউলি গাছে কত, এগুলো কি শিউলি ফুল বোধহয়, এগুলো দিয়ে চা খায়, অনেকে চায়ের মধ্যে দিয়ে চা খায় জানো। একদিন ভাবছি আমিও করব, দেখি কেমন হয়। এইবার হয়ে গেছে মাছ ভাজা। কেমন হয়েছে রে ওটসটা? খুবই ভালো হয়েছে। দেখ মাছ ভাজাটাও ভালো হয়েছে। কোন মাছটা খাবি? যে কোনো একটা। এগুলো এগুলো এগুলো, এটা ধনে পাতা ফনে পাতা সব দাও, টমেটো দেবো। নাও। একটু ওটস খাবি? হ্যাঁ। একটুখানি ছোলার ডাল ছিল, সেটাও আমি ওটসের মধ্যে দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। ওটস, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর বেগুন ভাজা, আর ভোলা মাছ ভাজা। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।